আদ্রিতা মনি, আদ্রিতা মনি, কি করো তুমি? তাই বৃষ্টি তোমার খুব পছন্দ, তাই না? হ্যাঁ। হ্যাঁ, উরি বাবা, জ্বর চলে আসলে? ওরে বাপরে, বৃষ্টি তো কমে গেছে মামাম। যদি জোরে বৃষ্টি আসে তাহলে নিয়ে যাব। হ্যাঁ, দেখছো বৃষ্টি কমে গেছে? তোমার হাত ভিজছে, দেখি দেখি তো। হ্যাঁ, ভিজছে। মাঝে মাঝে জোরে আসতেছে, মাঝে মাঝে আবার কমে যাচ্ছে। চলো না এখন যাই। যাবা? হ্যাঁ, এখন তো অনেক জোরে চলছে। চলো। আরে বাপরে, বাবা মেয়ে আজকে বৃষ্টিতে ভিজবে। আর চলো, আমি তোমাদের পিছনে পিছনে যাচ্ছি, ক্যামেরা বন্দি করবো। আদ্রিতা মনি আজকে জীবনের প্রথম বৃষ্টিতে ভিজতে যাচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কমতেছে, আবার মাঝে মাঝে বাড়তেছে, হচ্ছে সমস্যা। কি করবা? আবার কমে গেল। আবার কমে গেল। যাবো তো, আমি তো রেডি। এই যে দেখো, তুমি আর আমি আজকে ভিজবো, বুঝছো? হ্যাঁ, আদ্রিতা তো জীবনেও বৃষ্টিতে ভেজে নেই। তুমি কোনোদিন বৃষ্টি ভিজছ? হ্যাঁ, কেন? আমরা ছোটবেলায় কত ভিজতাম, আমার বকাও খাইতাম। কমে গেছে, তাই না? না, বেড়ে গেছে। মাঝে মাঝে একটু জোরে পড়তেছে। চলো না প্লিজ এখন যাই। এই অবস্থায় যাবা? এই অবস্থায় গেলে কিন্তু পুরোপুরি ভিজতে পারবে না। আচ্ছা চলো, এই যে এবার চলে আসছে। চলো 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 চলো। ওয়াও, এ তো একদম পুরা অন্ধকার চারদিক। কি একটা অবস্থা! এই যে আমি ছাতা নিয়ে আসছি। ওয়াও, আদ্রিতা খুব খুশি। আদ্রিতা কি ভয় পাচ্ছ? খালি পা হয়ে লাফো। কি যে মজা পাইছো! এখানে মাথা দিও না, এখানে মাথা দিও না, ওইদিকে যাও, ওইদিকে চলে যাও। পড়ে দিও না মা, আস্তে আস্তে যাও। ও ভয় পাচ্ছে। আদ্রিতার জীবনের প্রথম বৃষ্টিতে ভেজা। ভয় পেও না, যাও। ময়লা ছাতা ভেঙে গেল একদম বাতাসে। আরো ভিজবা মামা? আরো ভিজবা? জ্বর চলে আসবে। চলো চলো চলো, আর ভিজো না মা।
করে রে। যাক, আদ্রিতা মনির একটা ইচ্ছে পূরণ করলাম আজকে আমরা। কেমন লাগছে তোমার মুখটা? একদম ভিজে গেছি। ছোটবেলায় আমরা কত ভিজতাম। আদ্রিতা মনি, এদিকে আসো একটু। তোমার তোমার কেমন লাগতেছে একটু বলো। ভালো হুম, ভালো। কত ভালো। এই চলো চলো, জ্বর চলে আসবে। এই যে তোমার আইসক্রিমও দিতে আসো, ওইদিকে নোংরা জল। এই এই আদ্রিতা মনির এই খুশিটুকু ক্যামেরা বন্দি করা আর কি, স্মৃতি হিসেবে থেকে যাবে। আদ্রিতা মনির প্রথম বৃষ্টিতে ভিজে মজা করা। কোথায়? দেখছো কবিতরগুলো কোথায়? ওই যে ওই বাসার ওই ছাদের ওইখানে নিচে। এই দেখো রোদ বের হয়ে গেছে, রোদ বের হয়ে গেছে। আসো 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 আসো। আমি ভিজে গেলাম। স্যান্ডেল কে নিয়ে আসবে? হ্যাঁ, ওর বাসায় যেতে ইচ্ছে হচ্ছে না। আসো মা, আসো, চলে আসো। তোমার খুশি দেখে তো আমারও খুশি লাগতেছে, কিন্তু অসুস্থ হয়ে গেলেই তো বিপদ। দাঁড়াও, যাও। চলো ভিতরে যাও। আদ্রিতা মনি, বৃষ্টিতে ভিজে কেমন লাগলো? অনেক মজা। অনেক মজা। আরো বৃষ্টি হচ্ছে। উরি বাপরে, সারাদিন যদি ছাদে রেখে দেওয়া যায় বৃষ্টিতে কেমন লাগবে? সেই উরি বাপরে। আদ্রিতা মনি খুব মজা পাইছে আজকে বৃষ্টিতে ভিজে। চুলটা আমি মুছে দিলাম, মোছা হয় নাই ভালোভাবে। না আর তোর পেট পিছাচ্ছি। যদি জ্বর আসে তখন কি করবা? না পাখা বাগে তো। তাই এত সাহস হয়ে গেছে। আরে বাবা, তোমার একটা মনের ইচ্ছা আজকে পূরণ হলো, তাই না? হ্যাঁ, কিন্তু আরেকটা মনে ইচ্ছে তো কোনো হলোই না। কি সেটা? বৃষ্টির ভিতরে ভিজে আম কুড়ানো। ওরে বাবা, এটাও হবে একদিন ইচ্ছে পূরণ। হবে? হ্যাঁ হবে তো। কবে? ওই যখন আমরা বাড়িতে যাব তখন। যখন দিদা বাড়ি যাবো, যখন যদি বৃষ্টি হয়, আম গাছ একদম যখন পড়বে তখন আমি ঝুড়িতে তুলবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন দর্শকদের বাই বাই করে দাও, বাই বাই বলে দাও সবাইকে। তোমরা সাবধানে